স্টার্ট বাটন টিপে চলে যাবেন, আপনাদেরকে আর এখানে দাঁড়ানোর দরকার হবে না। এই মেশিনটাকে অটো আমরা এই কারণে বলতেছি যে এই মেশিনটা টোটালি আপনি কতটুকু কাপড় দিয়েছেন এইটাকে সে নিজে ডিটেক্ট করবে, ডিটেক্ট করে এই কাপড়টা ধোয়ার জন্য কতটুকু পানি লাগবে এই পানিটাও সে নিজে ঠিক করবে। বাহ। এবং হচ্ছে কি এই পানিটা ঠিক করার পরে এই পানি দিয়ে কাপড়টা ক্লিন করার জন্য কতটুকু সময় লাগবে এই সময়টাও সে নিজে ঠিক করবে। আবার সে হচ্ছে নতুন করে পানি নিবে, আবার পানিটাকে খোলাবে, পানি দিয়ে কাপড়টাকে খোলানোর পরে আবার সে হচ্ছে গিয়ে পানিটাকে ফেলে দিয়ে কাপড়টাকে নিংড়াবে। বুয়াদের হচ্ছে গিয়ে প্রচন্ড হচ্ছে গিয়ে ডিমান্ড হয়ে গেছে। বুয়াদের আমাদের এক পর্যায়ে তাদের পায়ে ধরে হচ্ছে গিয়ে তাদেরকে দিয়ে আমাদের কাপড় ধোয়াতে হয়। তো এই জিনিসটা থেকে টোটালি আপনারা পরিত্রাণ পাবেন। এতটা নিংড়ায় যে হচ্ছে গিয়ে কাপড়টাকে আপনারা ফ্যানের বাতাসের নিচে রেখে দিলে 10 থেকে 15 মিনিটের মধ্যে কাপড়টা আপনার শুকায় যাচ্ছে। সবার আগে সকল ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল বাটনটি অন করে দিন। আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম ফলো করতে একদমই ভুলবেন না। ওকে গাইস, তো আজকে আবারও চলে আসি, আপনাদেরকে দেখাবো খুব চমৎকার দুইটা ওয়াশিং মেশিনের কালেকশন। আসলে আজকে আমরা ওয়াশিং মেশিন কেন দেখাচ্ছি, অনেকেই চাচ্ছিলেন ভালো মানের ওয়াশিং মেশিন কোথায় পাওয়া যায়। তো আসলে ভালো মানের ওয়াশিং মেশিন কিন্তু আজকে আমরা নিয়ে আবার হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। এই মুহূর্তে আমরা আছি বেস্ট ক্রোকারিজে। বেস্ট ক্রোকারিজ হচ্ছে ফার্মগেট আনন্দ সিনেমা হলে ঠিক উল্টা পাশে ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায়। আর আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন মোহাম্মদ আলী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছেন না? ভালো আছেন। ওকে, তো আজকে ওয়াশিং মেশিন দুইটা দেখাবেন, কি কি ব্র্যান্ডের আছে এবং কি কি ধরনের কোয়ালিটি এটার মধ্যে আমাদেরকে একটু জানান। জি, আজকে মূলত আপনাদেরকে আমরা দুইটা ব্র্যান্ড সম্পর্কে হচ্ছে গিয়ে ওয়াশিং মেশিনের দেখাবো। একটা হচ্ছে গিয়ে প্যানাসনিক এবং আরেকটা হচ্ছে গিয়ে শার্প। ওকে, এই দুইটা ব্র্যান্ড সম্পর্কে আপনারা সবাই খুব ভালো মতো জানেন। একটা হচ্ছে গিয়ে জাপানি ব্র্যান্ড এবং শার্পটাও মূলত জাপানি ব্র্যান্ড। এখন তারা অ্যাসেম্বল করতেছে বিভিন্ন কান্ট্রি থেকে। ওকে, আমরা যে প্যানাসনিকের ওয়াশিং মেশিনটা আপনাদের কাছে দেখাবো এটা হচ্ছে গিয়ে আপনার পার্টস এবং টেকনোলজি দুটাই হচ্ছে গিয়ে জাপান, কিন্তু অ্যাসেম্বল করা হয়েছে এটা ভিয়েতনাম থেকে। এটা মূলত 7.5 কেজি একটা ওয়াশিং মেশিন আর ফুললি অটো। এই ওয়াশিং মেশিনটার মধ্যে আপনারা যেটা সবচেয়ে বড় সুবিধা পাবেন, আপনারা জাস্ট কাপড় দিয়ে এখানে ডিটারজেন্ট পাউডার কিংবা লিকুইড ক্লিনার আপনারা যেটা খুশি ব্যবহার করতে পারেন দিয়ে আপনারা এই ঢাকনাটা বন্ধ করে দিয়ে মেশিনটা হচ্ছে গিয়ে পাওয়ার অন করবেন। পাওয়ার অন করার পরে এখানে কয়েকটা মোড আছে কাপড়কে ধোয়ার জন্য, যে কোনো একটা মোড সিলেক্ট করে আপনারা স্টার্ট বাটন টিপে চলে যাবেন, আপনাদেরকে আর এখানে দাঁড়ানোর দরকার হবে না। এই মেশিনটাকে অটো আমরা এই কারণে বলতেছি যে এই মেশিনটা টোটালি আপনি কতটুকু কাপড় দিয়েছেন এইটাকে সে নিজে ডিটেক্ট করবে, ডিটেক্ট করে এই কাপড়টা ধোয়ার জন্য কতটুকু পানি লাগবে এই পানিটাও সে নিজে ঠিক করবে। বাহ। এবং হচ্ছে কি এই পানিটা ঠিক করার পরে এই পানি দিয়ে কাপড়টা ক্লিন করার জন্য কতটুকু সময় লাগবে এই সময়টাও সে নিজে ঠিক করবে। বাহ। এই জিনিসটা সে টোটালি হচ্ছে গিয়ে যখন স্টার্ট হওয়ার পরে সে পানি নিবে, কাপড়টাকে খোলাবে, কাপড়টা খোলানোর পরে এই পানিটাকে ফেলে দিবে, আবার সে হচ্ছে নতুন করে পানি নিবে, আবার পানিটাকে খোলাবে, পানি দিয়ে কাপড়টাকে খোলানোর পরে আবার সে হচ্ছে গিয়ে পানিটাকে ফেলে দিয়ে কাপড়টাকে নিংড়াবে। এই প্রসেসটা আপনার হচ্ছে গিয়ে কাপড় ধোয়ার এই যে মোড আছে এই মোডগুলোর উপরে বেস করে সে হয়তো 2 বার পানি নিবে কিংবা 3 বার পানি নিবে। এইভাবে সে পানি দিয়ে কাপড়টাকে ধোয়া শেষ করে একটা মিউজিক দিয়ে মেশিনটা বন্ধ করে দিবে। বাহ, তার মানে পুরো কাজটা সে নিজে নিজে করবে টোটালি। মানে মানুষের হাতের স্পর্শ ছাড়াই কিভাবে কাপড় ধোয়া যায় এখন, এটা একটা অত্যাধুনিক প্রযুক্তি। একদম টোটালি অত্যাধুনিক প্রযুক্তি। এবং এতে যে আমাদের যে আরও জিনিস সেভ হবে সেটা হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে কাপড় ধোয়ার সময় আমাদের হচ্ছে গিয়ে ব্যান্ড হতে হয়, আমাদের নিচু হয়ে কাপড় ধুতে হয়, আমাদের বাসায় যারা মা বোনেরা আছে তাদেরকে নিচু হয়ে কাপড় খুঁজতে হয়, এই খোঁচা, এই পানি নিয়ে আসা, পানি হচ্ছে গিয়ে ঢালা, এই টোটালি এই ঝামেলা থেকে একদম পরিত্রাণ পাবে। আরও বর্তমান সময়ে যে এই জিনিসটা হচ্ছে যে আপনার বুয়াদের থেকে প্রচন্ড হচ্ছে গিয়ে ডিমান্ড হয়ে গেছে। বুয়াদের আমাদের এক পর্যায়ে তাদের পায়ে ধরে হচ্ছে গিয়ে তাদেরকে দিয়ে আমাদের কাপড় ধোয়াতে হয়। তো এই জিনিসটা থেকে টোটালি আপনারা পরিত্রাণ পাবেন। এই মেশিনটা হচ্ছে টোটালি অটো। আপনি জাস্ট এই কাপড়টাকে বের করে দিয়ে জাস্ট কাপড়টা যখন হচ্ছে কি আপনার এতটা নিংড়ায় যে হচ্ছে কি এই কাপড়টাকে আপনারা ফ্যানের বাতাসের নিচে রেখে দিলে 10 থেকে 15 মিনিটের মধ্যে কাপড়টা আপনার শুকায় যাচ্ছে। যেটা মোটা কাপড়, যেটা জিন্স, এটা হয়তো হচ্ছে গিয়ে 2 ঘন্টা 3 ঘন্টা সময় লাগে, বাট নর্মালি যে কটনের কাপড়গুলি আমরা জাস্ট 10 থেকে 15 মিনিটের মধ্যেই একদম পরার মতো শুকায় যায়। এতটা ভালো এই মেশিনগুলি। তার মানে আমি একটা স্পেশাল একটা আইডিয়া আসলো মাথায়, হয়তো আমাদের খুব ব্যস্ততা, অনেক কারণে আমরা হয়তো কাপড় ধোয়ার টাইম পাই না। হঠাৎ মনে হলো যে আমার হাতে হয়তো 20 মিনিট সময় আছে, আমি কোথাও যাব, আমার কাপড় সব ময়লা, আমি একটা শার্ট জাস্ট এর মধ্যে দিয়ে দিলাম, কাপড়টা ধুয়ে 10 মিনিটের মধ্যে শুকায় আমি আবার বের হয়ে যেতে পারবো। হ্যাঁ, এই কাপড়টাকে এটা যে নিংড়ায়, এই নিংড়াটাকে আমরা 80% ড্রাই বলি। আচ্ছা, এই 80% ড্রাইয়ের পরে ওই যে 20% বাকি থাকে, এই 20% ফ্যানের বাতাসেই শুকায় যায়। এটার জন্য আপনাকে অনেক সময় দিতে হবে না। আরও একটা আপনাকে প্লাস পয়েন্ট বলি, এই মেশিনগুলো অনেকে ব্যবহার করার ক্ষেত্রে ভয় পায় যে মেশিনগুলোর বিদ্যুৎ খরচা অনেক হবে। মোটেও না, এই মেশিনটা মাত্র 450 ওয়াটের।
বাহ 450 ওয়াট মানে অনেকে বিদ্যুৎ খরচার হিসাবটা জানে না। 1000 ওয়াটের কোনো প্রোডাক্ট 1 ঘন্টা ব্যবহার করলে 1 ইউনিট বিদ্যুৎ খরচা হয়। আচ্ছা আচ্ছা, এই জিনিসটা অনেকেই জানে না কিন্তু। সো এই জিনিসটা হচ্ছে গিয়ে এইভাবে মেজারমেন্ট করা হয় যে এই মেশিনটা যখন আপনার কাপড় ধুবে, যদি আমি পুরো ফুল লোড করেও দিই, ফুল লোড করে দিলে সে কাপড় ধোয়ার জন্য সময় নেবে 32 থেকে 35 মিনিট। আচ্ছা, এই 32 থেকে 35 মিনিটে এ যদি চলে আর 450 ওয়াট যদি এর বিদ্যুৎ খরচা হয়, এই মেশিনটাকে 2 দিন ব্যবহার করলে এই মেশিনটা 1 ইউনিট বিদ্যুৎ খরচা হবে। বাহ, এখন বর্তমানে ইউনিট যদি আমি সবচেয়ে বেশিও যদি ধরি, 10 টাকা যদি ইউনিট ধরি, মানে 2 দিনে আমার 10 টাকা খরচা হবে। আমি যদি মাসে 30 দিনও ব্যবহার করি, তাহলে আমি ক্যালকুলেশনটা করে নিতে পারতেছি আমার হচ্ছে কি 30 দিন ব্যবহার করলে প্রোডাক্টটা কয় টাকা আমার খরচা। তার মানে কাপড় আয়রন করতে যত না খরচ, তার থেকে কম খরচ হচ্ছে ওয়াশ করতে। আমি ওয়াশ করতে পারতেছি। তো এখন অনেক সহজে হচ্ছে গিয়ে কম খরচায় আমরা ওয়াশ করতে পারতেছি। আরো আমি কয়েকটা জিনিস দেখাই দিই, এটার কিছু অ্যাকসেসরিজ দেখাই দিই। এই মেশিনগুলি মূলত হচ্ছে গিয়ে এগুলোর সঙ্গে আপনার আউটলেটের পাইপ, ইনলেটের পাইপ, এগুলো সব কোম্পানি দিয়েই দেয়। আরও এই মেশিনের সঙ্গে হচ্ছে গিয়ে ভিতরে একটা হচ্ছে গিয়ে ফিল্টার দেওয়া থাকে, যে ফিল্টারটা আপনি মোটামুটি 20 থেকে 30 বার ওয়াশ করার পরে এই ফিল্টারটাকে আপনি একবার খুলে পরিষ্কার করবেন। কাপড় ধোয়ার সময় কাপড় থেকে অনেক আঁশ বের হয়, অনেক তুলা বের হয়, অনেক হচ্ছে গিয়ে সুতা বের হয়, এই সব জিনিসগুলি এই ফিল্টারটার ভিতরে গিয়ে জমা থাকবে। আচ্ছা আচ্ছা, কোনোটা আপনি কাপড়ের মধ্যে আপনি একটা কোনো আপনি ময়লা পাবেন না, সব এটার মধ্যে জমা থাকবে। আপনি 20 থেকে 30 বার ক্লিন হওয়ার পরে একবার করে এই ফিল্টারটা খুলবেন এবং এই ফিল্টারটা পরবর্তীতে পরিষ্কার করে আপনি আবার এখানে আপনি খুব সহজে লাগিয়ে দিতে পারবেন। খুবই চমৎকার। আরও দেখতে পারবেন আপনি আপনাদের এই মেশিনটার ভিতরে যেই হচ্ছে গিয়ে ড্রামটা ব্যবহার করে হয়েছে, এই ড্রামটা মূলত হচ্ছে গিয়ে এসএস এর ড্রাম, 100% এসএস। এখানে হচ্ছে গিয়ে আপনার কোনো প্রকারের আপনার হচ্ছে গিয়ে রাস্ট পড়ার কোনো ভয় নেই, জং মরিচাও ধরার কোনো ভয় নেই, ধরবে না এখানে। আরও হচ্ছে গিয়ে আপনাকে বলি এই মেশিনটার ক্ষেত্রে, এই মেশিনটা টোটালি হচ্ছে গিয়ে শেক প্রুফ। এটা হচ্ছে গিয়ে যখন আপনার ওয়াশ হবে, যখন হচ্ছে গিয়ে স্পিন হবে, নিংড়াবে, এই মেশিনটা হচ্ছে গিয়ে আপনার নড়াচড়া করবে না, নয়েজ করবে না। একদম হচ্ছে কি আপনি বাসার ভিতরেও যদি আপনি আপনার রুমের ভিতরেও যদি এটাকে সেট আপ করেন, তাও আপনি নয়েজ ফ্রি ভাবে মেশিনটা ব্যবহার করতে পারবেন। আর বিদ্যুৎ খরচা কম হওয়াতে এটার জন্য স্পেশাল কোনো লাইন লাগবে না আপনার, আপনি একটা মাল্টিপ্লাগ দিয়ে ওটাকে ব্যবহার করতে পারবেন। আর আমাদের পক্ষ থেকে যে সুযোগ সুবিধাগুলি পাবেন, এই মেশিনের সঙ্গে আপনি 10 বছরের মোটরের ওয়ারেন্টি থাকবে, আপনার 2 বছরের ফ্রি সার্ভিস থাকবে, 1 বছরের পার্টসের ওয়ারেন্টি থাকবে। এছাড়াও এই মেশিনটার সঙ্গে আপনি ডেলিভারি ফ্রি এবং ইনস্টলেশন ফ্রি পাবেন। ডেলিভারি এবং ইনস্টলেশন দুইটাই ফ্রি থাকবে। তবে ঢাকার বাইরের জন্য আমরা যেটা করতেছি, যে ঢাকার বাইরে আমরা ডেলিভারিটা ফ্রি করে দিব, বাট ইনস্টলেশনটা হচ্ছে গিয়ে আলোচনা সাপেক্ষে আমরা এটা করে দিব। আচ্ছা আচ্ছা, বাট ঢাকার মধ্যে ইনস্টলেশন, ডেলিভারি সবই ফ্রি। এবং আপনি হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে আপনি জাস্ট আপনি অর্ডার করে দিবেন, আমাদেরকে অর্ডার করে দিলে আমরা এটাকে আপনাকে হচ্ছে গিয়ে ডেলিভারি করব। ডেলিভারি করার পরে আপনি সব বুঝে নিয়ে দেন আপনি পেমেন্ট করার সুযোগ সুবিধা পাবেন আপনি। বাহ, সুন্দর ঠিক আছে, সুন্দর। আপনি সব কিছু বুঝে নেবেন, আমাদের লোক বাসায় গিয়ে দিবে, দিয়ে আসবে, পুরো কাপড় ধুয়ে সব কিছু দেখাই দিবে, শিখাই দিয়ে আসবে। আর মেশিনটা অপারেট করা এতটা সহজ যে একটা ছোট মানুষ, আমাদের বাসা বাড়িতে যারা হচ্ছে গিয়ে ময়মুরব্বী আছে আমাদের, তারাও এই মেশিনটাকে একবার তাদেরকে দেখাই দিলে তারাও এটা অপারেট করতে পারবে। মানে বাচ্চারাও পারবে, কোনো ব্যাপার একদম সহজ। আর এটাকে আপনার কাপড় দিতে, কাপড় নিতে ব্যান্ড হওয়ার প্রয়োজন নেই, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি এখানে কাপড় দিতেও পারবেন এবং কাপড় নিতেও পারবেন। খুব সহজে আপনি এটা কালেক্ট করতে পারবেন। আচ্ছা, তো মোটামুটি আমরা প্যানাসোনিক ব্র্যান্ডের চমৎকার এই ওয়াশিং মেশিনটা সম্পর্কে তো জানলাম, আমরা শার্প নিয়ে একটু কথা বলি। শার্পের এই বিষয়টাও অবশ্যই আমাদের ভিউয়াররা জানতে চাইবে। জি, এই শার্পের মেশিনটা হচ্ছে কি মূলত জাপানি ব্র্যান্ড, বাট এটা অ্যাসেম্বল করা হয়েছে আমাদের চায়না থেকে। আচ্ছা আচ্ছা, চায়না থেকে অ্যাসেম্বল, তবে এটা পার্টস জাপান, আপনার টেকনোলজি জাপান, জাস্ট অ্যাসেম্বল করা হয়েছে চায়না থেকে। এই মেশিনটাও টোটালি অটো। এই মেশিনটার ক্ষেত্রেও আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে, 10 বছরের মোটর, 2 বছর ফ্রি সার্ভিস এবং 1 বছরের পার্টসের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এই মেশিনটা অটো হওয়ার সাথে, অটো যেহেতু বলতেছি, আপনি জাস্ট এখানে ডিটারজেন্ট পাউডার কিংবা লিকুইড ক্লিনার দিয়ে দিবেন, দিয়ে একইভাবে এখানে কাপড় দিয়ে জাস্ট পাওয়ার বাটন দিয়ে যে কোনো একটা ওয়াশের মোড সিলেক্ট করে স্টার্ট বাটন টিপে আপনি চলে যাবেন। এই নিজে থেকে হচ্ছে গিয়ে আপনার এই কাপড়টা ধোয়ার জন্য কতটুকু সময় লাগবে নিজে থেকে সিলেক্ট করবে, ওই সময়ের মধ্যে এ অটো পানি নিবে, নিংড়াবে, আবার পানি ফেলে দিবে, ফেলে দিয়ে আবার হচ্ছে কি স্পিন করবে কাপড়টাকে। মানে সেম টু সেম, দুইটা মেশিনের কার্যকারিতা একই। জি জি, একই, জাস্ট ক্যাপাসিটির দিক দিয়ে এটা ছিল 7.5 কেজি, প্যানাসোনিকটা ছিল 7.5 কেজি, আর শার্পেরটা হচ্ছে গিয়ে 7 কেজি, আধা কেজির হচ্ছে গিয়ে এখানে কম বেশি। এই যে কেজিটা, অনেকে কেজির হিসাবটা বোঝে না, কেজি হিসাবটা হচ্ছে গিয়ে শুকনা কাপড়ের আনুমানিক ওজন। আচ্ছা, আমরা তো কেউ ওজন করে মেপে কাপড় দিব না, সেটাই ঠিক আছে। আমরা সবাইকে বলে দিই যে হচ্ছে আপনি কাপড়টাকে জাস্ট এভাবে ফেলে দিবেন, এটার মধ্যে জাতা দিয়ে কাপড় দেওয়া যাবে না। আমি জাতা দিয়ে যদি দেই তাহলে এই কাপড়কে খোলাতে পারবে না, কাপড়ের ময়লা যাবে না, তখন আপনি দোষ দিবেন হচ্ছে গিয়ে মেশিনকে, আসলে মেশিনের কোনো দোষ না। আপনার হচ্ছে গিয়ে কাপড়টা দেওয়ার নিয়ম হচ্ছে গিয়ে জাস্ট এইভাবে আস্তে আস্তে আপনি ছেড়ে দিবেন, একদম ভরে দেন আপনি, কোনো সমস্যা নেই। জাস্ট এখান দিয়ে যখন পানিটা কাপড়ের উপর পড়বে, এই ভরা কাপড়টাই তখন হচ্ছে গিয়ে নিচে নেমে যাবে এবং ও কাপড়টাকে ভিতরে খোলানোর স্পেস পাবে। ওকে স্পেস দিতে হবে, যদি আমি স্পেস না দিই তখন আমার কাপড়টা পরিষ্কার হবে না। আর নর্মালি আরেকটা হচ্ছে কি আপনাকে থিওরি বলে দিই,
যে নর্মালি আমরা যখন হাতে কাপড় ধুই, হাতে কাপড় ধোয়ার সময় আমরা যতটুকু ডিটারজেন্ট পাউডার ব্যবহার করি তার চেয়ে 2 চামচ ডিটারজেন্ট পাউডার বেশি ব্যবহার করবেন এখানে। আচ্ছা আচ্ছা, যেহেতু এই মেশিন, আমরা একটু হেল্প করে দিলাম একে। আচ্ছা আচ্ছা, একটু মেশিনের মধ্যে আপনি বেশি ডিটারজেন্ট পাউডার অ্যাড করে দিলে তখন এই কাপড়টা একদম পারফেক্টলি ক্লিন হবে, এই মেশিনের প্রতি আপনার কোনো অভিযোগ থাকবে না। আচ্ছা, ঠিক আছে। অনেকে হচ্ছে এই জিনিসটা হচ্ছে চিন্তা করে যে আমি হচ্ছে যতটুকু হাতে দিতাম অতটুকুই দিই, কিন্তু না, যেহেতু মেশিন আপনাকে একটু হেল্প করতে হবে। আর এই মেশিনগুলির মধ্যে এই আপনার হচ্ছে গিয়ে ইনলেটের পাইপ, এই আউটলেটের পাইপ, অ্যাকসেসরিজ যা সবই থাকে, সবই দেয়া আছে। আর একই সঙ্গে আমাদের তো ডেলিভারি ফ্রি, ইনস্টলেশন ফ্রি, এগুলো আপনি সব ফ্রি পাচ্ছেনই। আচ্ছা, সঙ্গে হচ্ছে গিয়ে আপনার ম্যানুয়াল বুকও দেওয়া আছে, ইচ্ছা করলে আপনি পড়েও দেখতে পারেন, অনলাইন থেকেও আপনি সব দেখতে পারবেন, এটা মডেল নাম্বার দিয়ে সার্চ করে A to Z এটার সব কিছু আপনার অনলাইনে দেওয়া আছে, আপনার ইউটিউবে দেওয়া আছে, আপনি সব জায়গা থেকে এটা সব কিছু দেখতে পারবেন, জানতে পারবেন। এগুলোর মডেল দিয়ে সার্চ দিয়ে আপনি সব জায়গা থেকে এগুলো সম্বন্ধে জানতে পারবেন, কারণ এগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং হচ্ছে এই মডেলগুলিও ওয়ার্ল্ডের মধ্যে অ্যাভেলেবেল। ওকে, সুন্দর চমৎকার দুটো ওয়াশিং মেশিন সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিলাম, কিভাবে আসলে কাপড়গুলো পরিষ্কার করবে, কিভাবে শুকাবে সেটাও কিন্তু জানিয়ে দিলেন খুব সুন্দর করে আমাদের মোহাম্মদ আলী ভাই। এখন ভাই আমি আপনার কাছ থেকে জানতে চাই এগুলোর প্রাইস কত? আচ্ছা, আমরা আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম হচ্ছে গিয়ে প্যানাসোনিকের 7.5 কেজির ওয়াশিং মেশিনটা। জি জি। আর হচ্ছে গিয়ে এই প্যানাসোনিকের 7.5 কেজির ওয়াশিং মেশিনটার সঙ্গে আমাদের পাচ্ছেন আপনি 10 বছরের মোটরের ওয়ারেন্টি, 2 বছরের হোম সার্ভিস ফ্রি, 1 বছরের পার্টসের গ্যারেন্টি। এই ওয়ারেন্টি গ্যারেন্টি এবং হচ্ছে গিয়ে এটার সঙ্গে আপনি পাচ্ছেন আরও আমাদের হোম ডেলিভারি এবং ইনস্টলেশন ফ্রি। আচ্ছা আচ্ছা। সো এই সব কিছু করে আমাদের এই প্রোডাক্টটার প্রাইস ধরা হয়েছে হচ্ছে 34,500 টাকা। আচ্ছা, তার মধ্যে আরেকটা অফার থাকবে, রোহান ভাইয়ের ভিডিও দেখে যারা যারা আমাদের এখানে অর্ডার করবেন এবং রোহান ভাইয়ের নামটা উল্লেখ করবেন, তাদের জন্য হচ্ছে গিয়ে আমরা এই প্রোডাক্টটার প্রাইস রাখবো হচ্ছে গিয়ে 31,000 টাকা। এটার অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 34,500, বাট রোহান ভাইয়ের নাম উল্লেখ করলে উনি পাবেন হচ্ছে এই প্রোডাক্টটা 31,000 টাকায়। আচ্ছা, মানে হিউজ ডিসকাউন্ট একটা। জি, এটা শুধু হচ্ছে গিয়ে রোহান ভাইয়ের ভিডিও দেখে যারা আমাদেরকে ফোন করবে তাদের জন্য এই অফারটা, স্পেশাল ডিসকাউন্ট। এবং হচ্ছে গিয়ে শার্পের যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে গিয়ে আমাদের ওয়ারেন্টি গ্যারেন্টি, হোম ডেলিভারি, ইনস্টলেশন, এই সব কিছু আমরা দিয়ে এই প্রোডাক্টের প্রাইস ধরতেছি হচ্ছে গিয়ে আপনার 30,000 টাকা। এই 30,000 টাকা থেকে হচ্ছে গিয়ে যারা আমাদের রোহান ভাইয়ের ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য এই প্রোডাক্টের প্রাইস ধরা হবে 27,000 টাকা। 27,000 টাকা, এটাও স্পেশাল একটা ডিসকাউন্ট। এই ডিসকাউন্টের সঙ্গে উনি হচ্ছে গিয়ে হোম ডেলিভারি এবং ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি পাবে। বাহ, সুন্দর। হোম ডেলিভারি এবং ইনস্টলেশন কিন্তু একটা বড় একটা ভেজালের কাজ, মানে এটা অতিরিক্ত একটা অ্যামাউন্ট গুনতে হয় ডেফিনেটলি। আর এই প্রোডাক্টটা তো ফ্রি হয়ে যাচ্ছে। একদম ঠিক। ওকে, সুন্দর। আর একটা বড় প্রোডাক্ট, এই বড় প্রোডাক্টটা হচ্ছে গিয়ে আপনি নিজেও যদি ক্যারি করতে যান আপনাকে হচ্ছে গিয়ে এটা নিয়ে হ্যাসেল পোহাতে হবে। আপনি যদি এটাকে নিজের কোনো টেকনিশিয়ান দিয়ে ইনস্টল করতে চান, সেই টেকনিশিয়ান এটা সম্বন্ধে যদি না বুঝে সেও একটা ঝামেলা করবে। তো যখন আমরা আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা এই প্রোডাক্টটাকে আপনাকে হোম ডেলিভারি এবং ইনস্টলেশন করাবো, সে হচ্ছে গিয়ে A to Z এই প্রোডাক্টের সম্বন্ধে জানে, পারফেক্টলি সে পারফেক্টলি করতে পারবে এবং সে পারফেক্টলি আপনাকে দেখাই দিয়ে বুঝাই দিয়ে আসবে, সে আপনাকে শিখাই দিয়ে বাসায় থেকে আসবে। বাহ, সুন্দর। মানে একদম কাপড় দিয়ে সে ধুয়ে একটা প্র্যাকটিক্যালি দেখাই দিয়ে তারপর আপনাকে বাসা থেকে সে বের হবে। সুন্দর। তো চমৎকার, আমরা প্যানাসনিক এবং শার্প ব্র্যান্ডের চমৎকার দুটো ওয়াশিং মেশিন সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিলাম। প্রাইস এবং ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কেও বিস্তারিত জেনেছেন। যারা অর্ডার করতে চান অবশ্যই ফোন করতে পারেন। বেস্ট ক্রোকারিজের ফোন নাম্বার, অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। অনেক প্রবাসী ভাই আছেন আমাদের এই ভিডিওটা দেখে থাকেন, তারাও আপনার গ্রামের বাড়ি, আপনার পরিবার আছে, তাদের কাছে পাঠাতে পারেন। অর্ডার করলে কিন্তু তারা আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে। আর ঢাকা থেকে যারা সরাসরি এসে আপনারা প্রোডাক্টটা পারচেস করতে চান অবশ্যই চলে আসতে পারেন ফার্মগেট আনন্দ সিনেমা হলের ঠিক উল্টা পাশে ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায় বেস্ট ক্রোকারিজে। তো মোহাম্মদ আলী ভাইকে অনেক অনেক ধন্যবাদ, চমৎকার করে ওয়াশিং মেশিন সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানিয়েছেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।